কাউকে এমন কথা বলো না যাতে পরে তোমায় সরি বলতে হয়। কাউকে এমন দূরে সরিয়ে দিও না যাতে পরে তোমায় মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না যাতে পরে তোমায় চোখের জল ফেলতে হয়। জানো, আমি আর কাঁদি না তোমার জন্য। কেঁদেই বা কি হবে? তুমি তো আর ফিরে আসবে না আমার কাছে। আসার হলে এতদিন চলে আসতে। এখন ভালো থাকার চেষ্টা করছি, লড়াই করছি তোমার স্মৃতির সাথে। যখন তোমার কথা মনে পড়ছে আমি তখন ব্যস্ত হয়ে পড়ছি কাজে, হয়তো বা বন্ধুদের সাথে ফোনে। কি হবে আর তোমাকে নিয়ে স্বপ্ন দেখে? তোমাকে তো আর পাবো না বাস্তবে কোনোদিন ফিরে। এতদিন তোমাকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করতাম, এখন প্রার্থনা করি তোমাকে ভুলে যাওয়ার জন্য। তোমার জন্য আর কষ্ট পাবো না, আর তোমার স্মৃতির মাঝে হারিয়ে যাব না। এবার আমি আমার পরিবারের জন্য কিছু করব। এতদিন ওদের অনেক জ্বালিয়েছি, এবার আমি ভালো ছেলে হব, সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেব। এতদিন তোমার জন্য সময় দিতাম, এবার আমি আমার পরিবারের জন্য সময় দিব। তোমার স্মৃতি ভুলে গিয়ে ভালো থাকার চেষ্টা করব। তুমিও ভালো থেকো। আমাকে ছেড়ে যে সুখের ঠিকানায় তুমি চলে গেছো সেখানে ভালো থেকো।